মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত, চোরে রে রানী, মোদীজি শিলান্যাস কিয়া হো, শিলান্যাস কিয়া হ্যায় ভূমি পূজা, উনকো হি উদ্ঘাটন করনা পড়, পঞ্চায়েত আর পুলিশ। ইয়াহ বাগডোগরা মে আপ পুছ লিজিয়ে, ইয়াহ বাগডোগরা মে পুলিশ নে রাম পূজা কা জো পারমিশন ইনকার কর দিয়া, রাম পূজা জো অর্গানাইজার হ্যায় উনকো ফোন করকে বতায়া ইয়াহ রাম পূজা নেই হোনে ওয়ালা হ্যায়। ইয়ে রুকাবট পুরা প্রদেশ মে চল রহা হ্যায়, মুখ্যমন্ত্রী কা সংরক্ষণ মে চল রহা হ্যায়, পুলিশ কো উতার দিয়া। ইয়াহ জয় শ্রী রাম কা নারা বন্ধ করনা, ভাগুয়া ঝান্ডা কো হটা দেনা, রাম নাম কোই না লে, হিন্দু লোক আপনে উৎসব নেই মানায়ে, ইসলিয়ে এ লোক কা সাজিশ হ্যায়। জো লেটেস্ট টুইট মেনে কিয়া, বর্ধমান মে ওয়া কা ইলেকট্রিসিটি কা জো চার্জ মে হ্যায় WBSEDCL, উনোনে উস দিন 4 ঘন্টা কা মেন্টেনেন্স কে লিয়ে। रेडीमेड स्कूल यूनिफॉर्म की दुनिया में श्री शंकर स्टोर्स का एक अलग ही पहचान है। जी हाँ, बहुत ही रिजनेबल रेट पर सभी तरह की रेडीमेड स्कूल यूनिफॉर्म, नेक टाइज, बेल्ट, सॉक्स, स्टॉकिंग, स्वेटर, ब्लेजर, जींस, टी शर्ट, ट्रैक सूट, बॉडी वार्मर, इनर, स्वाल, चादर, स्कूल बैग, शूज यहाँ पे उपलब्ध है। KVS यूनिफॉर्म ऑल्सो अवेलेबल। आज ही आइए आपका अपना श्री शंकर स्टोर्स में, खुदीराम बल्ली हिलकार रोड, सिलीगुड़ी। श्री शंकर स्टोर्स, जो ना मिले कहीं वो केवल मिले यहीं। साल मेंटेनेंस वर्क के लिए पूरा आपके पूरा जो इलेक्ट्रिक सप्लाई रुकने का लिए सबको ग्राहक को भेज दिया मैसेज। तो ये क्या रोकने की कोशिश है? उस दिन क्यों 22 को ही मेंटेनेंस का काम क्यों करना पड़ेगा? अगले दिन संडे है, 21 को करना चाहिए, नहीं तो दूसरे दिन करना चाहिए। 4 घंटा सुबह 9 बजे से लेकर 1 बजे तक एक क्या साजिश है? 12/29 में भगवान रामचंद्र ने, राम लाला ने, उनका मंदिर का प्रतिष्ठा, प्राण प्रतिष्ठा होगा। ये 500 साल का हिंदू का संघर्ष है, इसमें 3 लाख हिंदू ने आत्म बलिदान किया। मुगल का बाबर ने जिस दिन राम जन्मभूमि में उन्होंने अपने सेना को लेकर आक्रमण किया था, एक दिन में 1,80,000 हिंदू ने अपने खुद आत्म बलिदान, शहादत वरण किया था मुगलों के सामने। ये हम लोग का 500 साल का लड़ाई का समाप्त होने वाला है। बाबा अधीरंजन चौधरी जी का कहना है कि शंकराचार्य अभी नहीं आ रहे और कांग्रेस प्रोटेस्ट कर रहा है, इसलिए उनको एंटी हिंदू बोला। शंकराचार्य हम लोग का प्रणम्य व्यक्ति है, उसके लिए कोई टिप्पणी नहीं करूंगा, लेकिन राम जन्मभूमि संघर्ष में दोनों का अहम रोल था। एक है राम भद्राचार्य जी और दूसरा है प्रभु नित्य गोपाल दास, जिन्होंने साक्षी देकर जेल के अंदर मुलायम सिंह यादव ने डाल दिया था उनको। उसका बाद भी राम भद्राचार्य और प्रभु नित्य गोपाल दास का साक्षी में राम जन्मभूमि का जजमेंट आया है। वो लोग आगे जाकर ये काम कर रहा है, और आप मान के चलिए मोदी जी प्राइम मिनिस्टर नहीं बनता तो राम मंदिर कभी भी नहीं बनता। मोदी जी ने शिलान्यास किया है, जो शिलान्यास किया है भूमि पूजन, उनको ही उद्घाटन करना पड़ता है। ये हमारी सनातन रीति है, वो क्या को क्या बोलना है। दादा न्याय यात्रा में आज जो है कांग्रेस जो न्याय यात्रा चल रहा है राहुल गांधी जी का, वो असम में घुसा है और FIR किया गया है, कांग्रेस का कहना है उसको उसको बोलिए न्याय यात्रा इस्लामाबाद में करने के लिए। पाकिस्तान, बांग्लादेश, अफगानिस्तान भारत का हिस्सा था, वो उसका उसका देश प्रेम है, तो जाकर काबुल में और इस्लामाबाद में करने के लिए हम लोग अखंड भारत का हम लोग का मांग है। दादा आज जितना करेगा उतना हारेगा। भारत जोड़ो किया, छत्तीसगढ़, राजस्थान पूरा साफ हो गया, जितना करेगा मोदी जी का सीट उतना बढ़ेगा। अक्षु का रेल लोगो हो रहा है सर, बहुत अक्षु जो कामतापुर लिबरेशन ऑर्गेनाइजेशन है, इनका जो स्टूडेंट विंग है, रेल लोगो कर रहा है, इनका कहना है कि कुछ टिप्पणी नहीं, आपने अपने समाज के लिए कुछ तो अपने मूलभूत एजेंडा होता है, सब समाज का प्रति, खास करके नॉर्थ बंगाल का जनता को ममता डिप्राइव कर रहा है सर। मुहा मित्रों को मैं इसको समाज का आंदोलन को सर, आज जो है अपना जो गवर्नमेंट का जो जहाँ पे रह रहे थे वो छोड़ दिए हैं। वो तो कोर्ट में गया था, कोर्ट तो भाटिक गया, कोर्ट तो ऊपर कोई नहीं दादा।
সম্প্রীতি যাত্রা শুভেন্দুদা আপনি থাকুন লোকালে শুভেন্দুদা সম্প্রীতি যাত্রা পার্ক সার্কাসে শেষ হবে, তার আগে বালিগঞ্জে কোন একটা মসজিদে উনি চাদর চড়াবে, মসজিদে কি চাদর চড়ানো যায়? আমি যে করবে তাকে জিজ্ঞেস করুন, আমি তো এগুলো বলতে পারবো না, আর আমি তো ইসলাম ধর্মের লোক নই। হাদিস কোরআন ইসলামে কোথায় কি আছে তো ইসলামিক যারা স্কলার্স আছে তারা বলতে পারবে, মৌলবীরা বলতে পারবেন, ইমাম মুয়াজ্জমরা বলতে পারবেন, হাফেজরা বলতে পারবেন, আমি তো সনাতন ধর্মের লোক, আমি এগুলো বলতে পারবো। শুভেন্দুদা, আজকে সরকারি কর্মচারীরা আবার মিছিল করছেন, মানে মুখ্যমন্ত্রী ডিজিকে বলেছেন ব্যবস্থা নিতে, সাসপেন্ড করা হবে, বরখাস্ত করা হবে, উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে এবং গোটা ভারতবর্ষের সব রাজ্যেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে এবং জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছর জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে জুলাই মাসে দুবার করে বৃদ্ধি করে। স্বাভাবিকভাবে এই রাজ্যের কর্মচারীরা এবং মেধাযুক্ত কর্মপ্রার্থীরা নানাভাবে বঞ্চিত, তাদের এই মিছিল যুক্তিসঙ্গত মিছিল এবং এই মিছিলে যেভাবে সমর্থন আছে, আমারও আমন্ত্রণ ছিল শহীদ মিনারে, ভাস্করবাবু ডেকেছিলেন, আমি আমার পক্ষ থেকে দুজন বিধায়ককে এখানে পাঠাবো অন বিহাফ অফ বিজেপি লেজিসলেচার টিম। আমরা প্রথম দিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি। শুধু তাই নয়, আমাদের যে কর্মচারী পরিষদ যে মামলার শরিক, এই মামলা আগামী 5ই ফেব্রুয়ারি আছে। আপনারা জানেন যে আমরা যে লয়ার দিয়েছিলাম, সিনিয়র লয়ার পরমজিৎ পাটিওয়ালা এবং আমাদের মাননীয়া মাসরি স্বরাজ, তারাই কিন্তু ডিএ মামলাকে মিসিলিনিয়াস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন। তার ফলে 5ই ফেব্রুয়ারি জাজমেন্ট কি হবে এটা আমি আর বলা উচিত হবে না, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা ঠিক করবেন। তো 5ই ফেব্রুয়ারি ডিএ মামলার হিয়ারিং হবে, তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি। অতএব ভারতীয় জনতা পার্টি অ্যাজ এ হোল এবং অ্যাজ এ লিডার অব অপোজিশন এবং আমাদের এমএলএরা, আমরা অ্যাসেম্বলির ভিতরে যখনই কোনো ইস্যু থাকে তাতে সমকাজে সমবেতন, রাজ্য সরকারের শূন্য পদগুলিতে অবিলম্বে মেধার ভিত্তিতে নিয়োগ, সরকারি কর্মচারী শিক্ষক এবং বিভিন্ন স্তরে পেনশনার্সদেরকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া এরিয়ার সহ, এ দাবি আমাদের বরাবর আছে এবং বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়ে মিছিল করার দরকার হবে না। আমরা যোগী আদিত্যনাথজির মতো অথবা হেমন্ত বিশ্ব শর্মার মতো এখানেও এটা এক্সিকিউট করে দেব। মুখ্যমন্ত্রী ডিজিকে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে এসপিরা যেন ব্যবস্থা নেয়, কি বলবেন? মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত, চোরেদের রানী, আর উনার ডিজিপি হচ্ছেন বিতর্কিত ডিজিপি। তিনি যখন সিআইডি এসএস ছিলেন ভবানী ভবনে আমার ফোন ট্যাপ করতেন, নন্দীগ্রামে আমাদের লড়াই যারা করতেন তাদের ফোন ট্যাপের দায়িত্বে ছিলেন। পরবর্তীকালে সারদার এভিডেন্স উনি নষ্ট করেছেন এবং উনাকে যখন গ্রেফতার করতে বাড়িতে যায় সিবিআই আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে রাস্তায় দাঁড়িয়ে সারা রাত্রি শীতের মধ্যে ধর্ণা দিয়ে এই টেন্টেড আইপিএসকে সেভ করেছিলেন। ন্যাচারালি দুর্নীতির মহারানী আর একজন টেন্টেড বিতর্কিত ডিজিপি কে কার চুরি ধরবে? সবচেয়ে বড় চোর মমতা ব্যানার্জি, তাকে সেভ করেছেন রাজীব কুমার। সুদীপ্ত সেনের সমস্ত সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড এবং ইলেকট্রনিক্স ডিভাইস, ডায়েরি সব নষ্ট করেছেন তিনি সিটের প্রধান হিসেবে। ন্যাচারালি এগুলো তো মানে এগুলো শুনলে মানে আপনাকে বলি ঘোড়া গাদাও হাসবে, সাধারণ মানুষ তো হাসছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগিয়ে আনা হলো, গ্রামে গঞ্জে ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিতে আসবে তাদের একেবারে অন্যায় অন্যায় সিদ্ধান্ত।
এবং আমার মনে হয়েছে এই সিদ্ধান্তের পিছনে মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল এডুকেশনের সঙ্গে যুক্ত আধিকারিক তারা এর মস্তিষ্ক প্রসূত নয়। এটা সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল যার এখন হচ্ছে মমতা ব্যানার্জির, যিনি ঠাকুর অনুকূল চন্দ্রকে তিনি উপর থেকে নামিয়ে নিয়ে আসছেন, বলছেন অনুকূল চন্দ্র জমি চেয়েছিল দিয়ে দিয়েছে, এটা ওর মস্তিষ্ক প্রসূত। মমতা ব্যানার্জি একটা হাফ উন্মাদ, মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল হচ্ছে, তিনি এইভাবে পরীক্ষার্থীদের 10 দিন আগে এইভাবে 9:45 থেকে পরীক্ষা, এই শীতের সকাল এবং ফেব্রুয়ারি মাসের 2 তারিখে ওটা উত্তরবঙ্গ এবং আপনার জঙ্গলমহলে এই সময় ডিপ ফগ থাকে, ডিপ ফগ থাকে, আপনার ট্রেন চলবে না, বাস চলবে না। মমতা ব্যানার্জি কি মনে করছেন তার পরিবারের লোকেদের মতো জোড়া জোড়া BMW আর ফরচুনা রয়েছে গ্রামের লোকেদের? ওই সময় আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, বালুরঘাট, দার্জিলিং, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এলাকাতে, এমনকি ফরাক্কা, শামশেরগঞ্জ, এত ডিপ ফগ থাকে পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না। উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার 10 দিন আগে অর্ধ উন্মাদ মমতা ব্যানার্জি, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এই রকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে দিয়েছে। তাকে বলুন, আমি তো কোর্টে গেছিলাম কাল, কোর্ট তো একাধিক মানধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক মানধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিসড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে। আপনি আশঙ্কা করছেন কি? আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত 5-6 বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন। প্রথম আগুন লাগিয়েছেন CAA কে NRC-র নাম দিয়ে দাঙ্গা লাগিয়েছেন, শামসিতে রেল লাইন উপড়ে ফেলা হয়েছে, হাজারদুয়ারি পোড়ানো হয়েছে, সাঁতরাগাছিতে 37টা সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে, এরপরে নূপুর শর্মার ইস্যুতেও দাঙ্গা লাগিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি রামনবমীর আগের দিন কলকাতার রেড রোডে দাঁড়িয়ে হিন্দুদেরকে আক্রমণ করেছেন, বজরং দল, RSS, VHP এরা নাকি সব দাঙ্গাবাজ, উনার কথার জন্যই 3 জায়গায় দাঙ্গা হয়েছে। ডালখোলাতে হিন্দুরা রামনবমীর মিছিল বের করতে পারেনি, শ্রীরামপুরে রিসড়াতে আক্রান্ত হয়েছে, হাওড়া শিবপুরে আক্রমণ হয়েছে, যা যে কারণে আমি পিটিশন করেছিলাম জনস্বার্থের মামলা, NIA তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত উনারা গেছিলেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত NIA তদন্ত কন্টিনিউ করেছেন, অর্থাৎ কিছু ঘটলে উনার দায়িত্ব। আর হাইকোর্টকে আমি ধন্যবাদ দেব, আমার যে মিছিল উত্তর কলকাতায় 22 তারিখে হওয়ার কথা সকালবেলা, তার অনুমোদন আজকে মহামান্য আদালত দিয়েছেন, অর্থাৎ হিন্দু বিরোধীরা বিকালে নামার আগে হিন্দুরা সকালবেলা কলকাতায় নামবে, আমিও থাকবো।